আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমিও ভালো আছি। এআই কম্পিউটার অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে আমি মোহাম্মদ ইউনুস আলী সবাইকে ওয়েলকাম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকে খুবই একটি আকর্ষণীয় একটি ভিডিও, খুবই অল্প বাজেটের মধ্যে একটি ভিডিও। আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিল 12 থেকে 13,000 টাকার মধ্যে একটি প্যাকেজ দেওয়ার। এই ভিডিওটা তাদের জন্য, আসলে গরিবের গেমিং পিসি বলতে পারেন। খুবই অল্প বাজেটের মধ্যে আজকের প্যাকেজটি রাখার চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ জুড়ে দেখবেন। তো ভিউয়ার্স, আজকে এছাড়াও একটি আকর্ষণীয় গিফট আছে এই প্যাকেজে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ জুড়ে থাকবেন আমাদের সাথে। তো ভিউয়ার্স, আজকে কোরাই 5 থার্ড জেনারেশন সিরিজের একটি প্রসেসর দিয়ে 8GB র্যাম এবং 256GB SSD দিয়ে আজকে টোটাল প্যাকেজের মূল্যটি রাখা হয়েছে অনলি 12,500 টাকা। যাদের বাজেট 12,000 টাকার আশেপাশে একটি কোরাই 5 প্রসেসর দিয়ে পিসি বিল্ড আপ করতে যাচ্ছেন এবং নর্মাল গেমসগুলো খেলতে যাচ্ছেন, নর্মাল ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে যাচ্ছেন, তারাই ভিডিওটা দেখে আইডিয়া নিতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক আজকের কম্পোনেন্টগুলো কী কী রাখা হয়েছে। সর্বপ্রথম আমি একটা মাদারবোর্ড দিয়ে আসবো। ভিউয়ার্স, ইসোনিক ব্র্যান্ডের একটি H6 টন মাদারবোর্ড। এটা সম্পূর্ণ ইনটেক এবং ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, অরিজিনাল একটি মাদারবোর্ড। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটি 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং এটিতে র্যামের স্লট 2টি আছে, একটি গ্রাফিক্সের স্লট আছে, একটি এনভিএমই স্লট আছে। অর্থাৎ এখানে এনভিএমই কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এই 6 টন মাদারবোর্ডে এনভিএমই ইউজ করতে পারবেন। এছাড়াও একটি HDMI পোর্ট আছে, একটি VGA পোর্ট আছে। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটি এখানে রাখা হয়েছে এবং 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এখানে আপনি এই মাদারবোর্ডটিতে 2nd জেনারেশন এবং 3rd জেনারেশন সিরিজের যে কোনো প্রসেসর, অর্থাৎ কোরাই 7 পর্যন্ত যে কোনো প্রসেসর আপনি এখানে ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে একটি প্রসেসর হিসাবে রাখা হয়েছে কোরাই 5 থার্ড জেনারেশন সিরিজের একটি প্রসেসর। ভিউয়ার্স, এই প্রসেসরগুলো খোলা আসে। বাংলাদেশে আসলে 10 জেনারেশনের নিচে কোনো ইনটেক প্রসেসর আসে না, যার কারণে এটি খোলা প্রসেসর। কোরাই 5 থার্ড জেনারেশন সিরিজের এই প্রসেসরটি রাখা হয়েছে এখানে, এবং একটি কুলিং ফ্যান রাখা হয়েছে। এই কুলিং ফ্যানটি এখানে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এখানে একটি 8GB র্যাম রাখা হয়েছে, DDR3 8GB অ্যাডাটা ব্যান্ডের একটি 2 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এই র্যামটি, এবং 1600 মেগাহার্টজের একটি র্যাম পাচ্ছেন এখানে। তো ভিউয়ার্স, এখানে র্যামের স্লট আরও একটি আছে, আপনি আরও একটি 8GB র্যাম এখানে ইউজ করতে পারবেন, সেই ক্ষেত্রে প্রাইসটা বেড়ে যাবে। ভিউয়ার্স, এখানে একটি কেসিং হিসেবে রাখা হয়েছে মিড রেঞ্জের একটি ক্যাসিং, যেহেতু খুবই কম বাজেটের মধ্যে একটি পিসি, যার কারণে আমি এখানে কোনো গেমিং ক্যাসিং রাখি নাই। এই ক্যাসিংটা রাখি যে যদি আপনাদের গেমিং ক্যাসিং চয়েস হয় তাহলে আপনারা আমাদের শোরুমে এসে গেমিং ক্যাসিং দিয়ে আপনি পিসি বিল্ড আপ করতে পারবেন, সেই ক্ষেত্রে প্রাইসটা একটু বেড়ে যাবে। তো ভিউয়ার্স, আমি বরাবরই চেষ্টা করি কোয়ালিটিফুল এবং ভালো মানের কিছু প্রোডাক্ট দিয়ে ভিডিও করার, যার কারণে এখানে পাওয়ার সাপ্লাইটিও কম বাজেটের মধ্যে পিসি রাখার চেষ্টা করছি, বাট পাওয়ার সাপ্লাইটা আমি ভালো রাখছি, কারণ পাওয়ার সাপ্লাইয়ের উপরে পিসিটা চলে, অনেক সময় পিসিটা গরম হয়ে যায়, যার কারণে আমি পাওয়ার সাপ্লাইটা এখানে রেভেঞ্জার ব্র্যান্ডের খুবই পপুলার একটি পাওয়ার সাপ্লাই। আমার অধিকাংশ ভিডিওতে এই পাওয়ার সাপ্লাইটি আপনারা দেখে থাকেন। 2 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এই পাওয়ার সাপ্লাইটিতে, এবং 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। যদিও এটি জেনুইন 350 ওয়াট থাকে না, 200 থেকে 250 ওয়াট মতো থাকে এই পাওয়ার সাপ্লাইটি। ভিউয়ার্স, এই পাওয়ার সাপ্লাইটি 2 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, খুবই ভালো একটি রেভেঞ্জার ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই। তো ভিউয়ার্স, এখানে একটি মনিটর হিসাবে রাখা হয়েছে গিগাসনিক ব্র্যান্ডের 17 ইঞ্চি LED একটি মনিটর, স্কোয়ার সাইজের একটি মনিটর। এই মনিটরটি 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। যদি আপনাদের বাজেট আরও বেশি থাকে, আরও বড় মনিটর নিতে চান, সেই ক্ষেত্রে হয়তো বা 1000 থেকে 1200 টাকা অ্যাড করলে আপনি একটা 19 ইঞ্চি মনিটর পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এই টোটাল প্যাকেজের মূল্যটি রাখা হয়েছে অনলি 12,500 টাকা। যাদের বাজেট 12,000 টাকার আশেপাশে একটি কোরাই 5 প্রসেসর দিয়ে পিসি বিল্ড আপ করতে যাচ্ছেন, তারা এই ভিডিওটা দেখে আইডিয়া নিতে পারবেন। তো ভিউয়ার্স, ঢাকার বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন তারা সরাসরি আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন এবং কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। সেই ক্ষেত্রে সর্বপ্রথম 1020 টাকা বিকাশ করে অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কন্ডিশনের মাধ্যমে পাঠায় থাকি। এবং ঢাকার ভিতর থেকে যারা ভিডিওটা দেখছেন তারা সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা মিরপুর 10 নম্বর শাহালি প্লাজা মার্কেট, এটা 6ষ্ঠ তলায় এআই কম্পিউটার। আমাদের শপের নাম এআই কম্পিউটার এবং শপ নাম্বার 60। চাইলে ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারটি সেভ করে রাখবেন। এখানে এসে না চিনতে পারলে অবশ্যই ফোন দেবেন, এবং আমি সবসময় শোরুমে থাকি, আমার সাথে এসে যোগাযোগ করে আপনার পছন্দ মতো কম্পোনেন্ট দিয়ে আপনি পিসি বিল্ড আপ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।